সমস্ত ধরনের যানবাহন রাখার ব্যবস্থা করা হয়েছে। সময় রাস্তার দুই পাশ থেকে রাস্তা পারাপার করবেন। আগত পর্যটকদের উদ্দেশ্যে ডিয়ার পার্ক ভ্রমণের উদ্দেশ্যে এসেছেন তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা আপনাদের সাইকেল, মোটরসাইকেল, চার চাকা আপনারা না ঢেঁড়স নয়, এটা ফুল গাছ। হ্যাঁ আমি কি ঝাড়গ্রাম ডিয়ার পার্কের ভেতরে গাছগাছালিতে ভরা ঝাড়গ্রাম ডিয়ার পার্ক। ঠান্ডা, এবার মাথা টুপি ফুপি পরতে হবে। ছোট পিসি কত রয়ে গেল? ময়ূরের খাঁচা, বাচ্চাদের খেলার ব্যবস্থা রয়েছে। একটি সুবৃহৎ ময়ূর, পাশে একটি ময়ূরী, সামনেও একটি ময়ূর, একটি টিয়া পাখি, পাখিদের খাঁচা, আরও একটি ময়ূর। বর্ষাতে হয়তো পেখম মেলে, পাখিদের কলতান শোনা যাচ্ছে। কি আছে? এক খাঁচা ভর্তি হরিণ, জানি না কতটা তুলতে পারলাম। আরো একটি পাখির খাঁচা, ছোট কাকা তো ওগুলো বাচ্চা বড় নেই।